আমরা একটু সচেতন হলেই আমরা নিজের জীবনকেই বাঁচাতে পারি, কিন্তু তা হয়তো আমরা করি না। দীপাবলিতে শব্দবাজি নিষিদ্ধ, এটা আমরা সকলেই জানি, কিন্তু তারপরও সেই শব্দবাজির দূষণের শিকার হয়ে পড়ি আমরা। চন্দননগর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে চুঁচুড়া শহরে আজ এক পদযাত্রার আয়োজন করা হয়েছে। এই পদযাত্রায় পুলিশ কমিশনার স্বয়ং তিনিও হাজির হয়েছেন এলাকার বিধায়ক অসিত মজুমদার মহাশয়, চুঁচুড়া পুরসভার চেয়ারম্যান গৌরীকান্ত মুখার্জি মহাশয় এবং পুলিশ প্রশাসনের সকল স্তরের কর্মীরাই। এই পদযাত্রার উদ্দেশ্য শব্দ দূষণ আর নয়। আমরা যদি সচেতন হই তবে এই শব্দ দূষণ থেকে আমরা নিজেদেরকেই বাঁচাতে পারব। আর তারই জন্যে দীপাবলির প্রাক্কালে প্রশাসনের পক্ষ থেকে এই পদযাত্রা সাধারণ মানুষকে সচেতনতার করার উদ্দেশ্যে। তবে প্রশাসনের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে এরপরও হলে আইনত ব্যবস্থা নেওয়া হবে। আমরা বন্ধ করব, এটা মিছিল করছি, প্রশাসন করছি মানুষকে অ্যালার্ট করার জন্য, সেন্সিটাইজ করার জন্য। কিন্তু যদি এটা না শোনে, না বোঝে, তাহলে তার বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেব। আর কিছু বলার কালী পুজোতেও করবো, জগদ্ধাত্রী পুজোতেও করবো। অনেক শব্দবাজি আটকও হয়েছে দেখলাম। হ্যাঁ, অনেক শব্দবাজি আটক হয়েছে। আর এই যে আজকে মিছিলটা সবাই মিলে করছি আমরা, এটা হচ্ছে বেসিক্যালি সেন্সিটাইজ করার জন্য। সবাই জানে যে শব্দবাজি ফাটানো যায় না, ডিজে বক্স বাজানো যায় না, এটা না জানার কিছু না, সবাই জানে। আমরা আরেকবার অ্যাওয়ার করছি, সেন্সিটাইজ করছি লোককে। আমাদের সমর্থনে প্রচুর লোক রয়েছেন, হয়তো সবাই এখানে আসেননি, কিন্তু সমর্থনে রয়েছেন। যদি না শোনে তার বিরুদ্ধে আমরা ড্রাস্টিক অ্যাকশন নেব। উদ্যোগে আজকে এই শব্দবাজি এবং ডিজে, আজকে বলে নয়, যত প্রশাসনিক মিটিং হয়েছে সেইখানেই আমরা এই দুটোর বিরুদ্ধে বলেছি। মানুষকে সচেতন করার জন্য আজকে আমাদের পুলিশ কমিশনার ডক্টর হুমায়ুন কবির, আমাদের আইসি প্রদীপ তা থেকে আরম্ভ করে আমার সমস্ত পুলিশ অফিসাররা, যারা এসিপি আছে, ডিসিপি হেডকোয়ার্টার, ট্রাফিক, আমরা সবাই মিলে হাঁটবো মানুষকে সচেতন করার জন্যে।